হ্যালো বন্ধুরা, আবার আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও। তাহলে বন্ধুরা, আমরা পরপর তোমাদের কাছে যে ভিডিওগুলো শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালোই লাগছে। আর আমার এই ভিডিওতে কথা বলাও তোমাদের ভালোই লাগছে। তো আমি তোমাদের সামনে আজকে মানালির তৃতীয় দিন আমরা কোথায় গেছিলাম সেটাই তোমাদেরকে আজকে আমি এখানে তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা মানালিতে আজকে তৃতীয় দিন হলেও আমরা হিমাচলে এসেছি প্রায় আজকে 5 দিন হলো, অর্থাৎ আজকে আমাদের ডে 5। তো বন্ধুরা, আমরা আজকে মানালিতে সোলাং ভ্যালি, অটল টানেল অ্যান্ড রোথাং পাসটা কমপ্লিট করব। আমরা আশা করছি আজকে রোথাং পাসটা যেতে পারবো না, কারণ রোথাং পাসে এখন পারমিট নেই, রোথাং পাস এখন বন্ধ। তাই আমরা সোলাং ভ্যালি হয়ে অটল টানেল যাব, আর সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের কাছে আমি তুলে ধরব। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের হিমাচলে আসা আজ 5 দিন হয়ে গেল। আমাদের আজকে এখানে ডে 5, অর্থাৎ আমরা এখানে এসেছি প্রায় অনেক দিনই হলো। তো ভালোই লাগছে। আমাদের এখানকার পরিবেশ ঠান্ডা খুবই আছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের এখানকার এই সুন্দর প্রকৃতি, আবহাওয়া সবই যেন খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আশা করছি তোমরা যদি কখনো এখানে আসো তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের এই অভিজ্ঞতা এই ট্যুরে খুবই ভালো ছিল। আমরা প্রত্যেক দিনই খুবই আনন্দ করেছি। তোমরা এই ভিডিওগুলির মাধ্যমে তা দেখতে পাবে। তো বন্ধুরা, দেখতে থাকো আমি এইবারের এই ভিডিওতে কি শেয়ার করছি। আজ আমরা আবার প্রত্যেক দিনের মতো জলখাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা আজ আবার গাড়িতে উঠে পড়ে আমরা আমাদের রাস্তা দিয়ে এগিয়ে চললাম। গাড়ি নিজের রাস্তায় চলতে থাকলো এবং আমরা নতুন নতুন রাস্তার সাথে পরিচয় বাড়াতে শুরু করলাম। আমাদের এই প্রত্যেকটা পাহাড়ি রাস্তা যেন আপন করে নিয়েছে। আমরা আমাদের মনের খেয়ালে কিছু গান শুনতে শুনতে আমরা এগিয়ে পড়লাম আমাদের প্রথম গন্তব্য অটল টানেলের উদ্দেশ্যে। আমরা প্রথমেই সোলাং ভ্যালি নামিনি, আমরা প্রথমে আগে অটল টানেল করে এসে সোলাং ভ্যালিতে নেমেছিলাম। তো বন্ধুরা দেখো, চারিদিকের রাস্তা এত সুন্দর, প্রাকৃতিক পরিবেশটা যেন আরেকটু অন্যরকম। সোলাং ভ্যালি, অটল টানেল দুটোই অনেকটা উঁচু পাহাড়ে, তাই এর হাইট ছিল অনেকটা। তো আমাদের সাধারণত খুব একটা কিছু অসুবিধা হয়নি। হ্যাঁ, যদি আমরা রোথাং পাস যেতাম হয়তো একটু শ্বাসের প্রবলেম হতো, কিন্তু এখানে আমাদের সেরকম কিছু অসুবিধা হয়নি। তো বন্ধুরা, তোমরা নির্দ্বিধায় এখানে আসতে পারো, কোনো কিছু অসুবিধা হবে না। আমাদের ড্রাইভার দাদাও খুব ভালো ছিল, কিন্তু আমাদের যে গাড়িটা করে আমরা এসছিলাম সেই গাড়ি করে আমাদের সোলাং ভ্যালি কিংবা অটল টানেল যেতে হয়নি, আমাদের আবার 4x4 গাড়ি করতে হয়েছিল। তো আমরা আবার গাড়ি পাল্টে আমাদের নতুন যে গাড়ি সেইটাতে চেপে আমাদের যেতে হলো আমাদের আজকের গন্তব্যে। তো বন্ধুরা, দেখে নাও আমরা আজকে কিভাবে কোথায় গেলাম এবং চারিদিকে আশপাশটা কীরকম ছিল। প্রকৃতি যে নতুন আরেক স্বরূপ আমরা দেখলাম, তাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরাও দেখে নাও কেমন লাগছে আজকের এই প্রকৃতি।
আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের কাছাকাছি। রাস্তায় আস্তে আস্তে বরফের পরিমাণ বাড়ছে। রাস্তার দুধারে বরফের যেন এক একটা ছোট ছোট পাঁচিলের মতো আমরা দেখতে পাচ্ছি। যেন আমাদের আস্তে আস্তে বরফ যেন আরও বাড়ছে। রাস্তার চারিদিকে এত বরফ, আমাদের চোখে যেন ধাঁধা লেগে যাচ্ছে। এত সুন্দর, এত অপূর্ব লাগছে চারিদিকটা, আর অত্যন্ত পরিষ্কার এখানকার রাস্তাঘাট, খুবই সুন্দর দেখাচ্ছিল। আস্তে আস্তে বরফের পরিমাণ যত বাড়ছে, গাছের পরিমাণ তত এখানে কমছে। এখানে পাখির কলরবও আমরা খুব একটা পাইনি, কারণ এতটা ঠান্ডায় ওদেরও তো কষ্ট হয়। এখানকার প্রকৃতি খুবই মনোরম, খুবই ভাল লাগছিল আমাদের এখানে যেতে, খুবই ভাল লাগছিল। আস্তে আস্তে আমরা যখন আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছিলাম। তো বন্ধুরা দেখো, এই প্রাকৃতিক সৌন্দর্য আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে।
পাহাড়ি রাস্তায় যত বেলা বাড়ছিল ততই যেন গাড়ির গতি আস্তে আস্তে কমছিল, কারণ এতটা ভিড় এখানে, প্রত্যেকটা গাড়ির লাইন সারি সারিভাবে এগিয়ে যাচ্ছিল। তাই আমরা প্রথমের গাড়ি যতক্ষণ না এগোবে আমরাও দাঁড়িয়ে থাকছিলাম। তো বন্ধুরা, গাড়ির গতিবেগ কমলেও আমাদের মনে আশা কিন্তু কমেনি। আমাদের মনে সেই উদ্দাম আনন্দটা আমরা বাঁচিয়ে রাখছিলাম, যাতে আমরা যতই জ্যাম লাগুক না কেন, আমরা ভাবছিলাম যে আমরা কতক্ষণে পৌঁছাবো সেই বরফময় দেশটাতে, বরফময় জায়গাটাতে। তো বন্ধুরা, তোমরাও আশাহত হয়েও না। হয়তো গাড়ির গতিবেগ কমেছে, কিন্তু সৌন্দর্য এখনও কমেনি। সৌন্দর্য প্রথমে যা ছিল এখনও তাই আছে। একটু ধরো তোমরা অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমাদেরও আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, আমরা যেরকম সিমলাতে, কুফরিতে যখন আমরা গেছিলাম বেড়াতে, তখন আমাদের যেমন সেই বরফের অ্যাক্টিভিটির জায়গায় যেতে হয়েছিল, তখনও আমাদের বরফে পড়ার ড্রেস পরতে হয়েছিল। ঠিক তেমনই এখানেও আমাদের যখন আগের গাড়ি থেকে নতুন 4x4 গাড়িতে উঠতে হয়, তার আগে আমাদের নতুন বরফের পোশাক পরে নিতে হয়, না হলে ওইখানে গেলে আমরা বেশিক্ষণ থাকতে পারতাম না। ওখানকার ঠান্ডাটাই খুবই প্রচণ্ড। তাই বন্ধুরা, তোমরাও যদি কখনো এখানে আসো, তাহলে অবশ্যই বরফের ড্রেস পরে তারপরে তোমরা যাবে। তাহলে তোমরা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আর কোনো বাধাই তোমাদের থাকবে না। তো বন্ধুরা, যেটা যেখানে দরকার, আশা করছি আমাদের সেখানে সেটাই পড়া বা করা উচিত, তাই না? তো বন্ধুরা, তাহলে তোমরা দেখে নাও আমরা কী কী করলাম এবং বরফের মাঝে আমরা কিভাবে আনন্দ করলাম এবং বরফ নিয়ে কতটা কি আমরা করলাম, তোমরা দেখো। কুফরির থেকেও আমরা মানালিতে সোলাং ভ্যালি এবং অটল টানেলের কাছে এসে অনেক বরফ পেয়েছি। প্রায় 10 গুণ বেশি আমরা এখানে বরফ পেয়েছি। তাই বরফের এই অপরূপ প্রকৃতি দেখে আমরা আনন্দে আত্মহারা হয়ে বরফ নিয়ে শেষ পর্যন্ত মারামারিও করেছি। হ্যাঁ, সেটা হয়তো কোনো বাজে পর্যায়ে যায়নি, আমরা খেলার ছলেই মারামারিটা করেছি। বরফ ছোড়াছুড়ি, বরফ নিয়ে খেলা, বরফ নিয়ে ফটো তোলা, আমরা প্রত্যেকটা কাজই খুবই ভালোবেসে করেছি। তো বন্ধুরা, বরফ যেন আমাদের এক শৈশবে নিয়ে চলে গেছে। আমরা আমাদের মনটাকে একদম শৈশবের দিকে ঠেলে দিয়েছি। তো বন্ধুরা, আমরা একদম শিশুর মতো আচরণ করে আমরা এখান থেকে আমরা এখান থেকে মনে এক সুখকর স্মৃতি মণিকোঠায় নিয়ে আমরা এখান থেকে আবার রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আসার পথে আমরা সোলাং ভ্যালিতে নেমে কিছু স্পট ঘুরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের
যেখানে আমাদের আগের গাড়িটি নামিয়ে দিয়েছিল সেখানে আমরা এসে পৌঁছালাম এবং আবার ড্রেসগুলো চেঞ্জ করে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের এই 5 দিনের হিমাচলের জার্নি খুবই ভালো ছিল। আমরা খুবই আনন্দ করেছি এবং আমাদের এই 5 দিন আমাদের সারা জীবনের মণিকোঠায় থেকে যাবে। এই সুখকর স্মৃতি আমরা আমাদের মনের মণিকোঠায় সারা জীবন রেখে দেব। আমাদের এই ট্যুরটার অভিজ্ঞতা আমাদের খুবই ভালো ছিল, তো তোমাদেরকে আমি আগেই বলেছি। তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই হিমাচলের প্রত্যেকটা ভিডিও আমার ভালো লেগেছে। যদি তোমাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে এটা শেয়ার করো এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। ঠিক আছে বন্ধুরা, এরপরে আমরা এখান থেকে অমৃতসরের জন্য রওনা দেব এবং তার পথে আমরা মানিকারান গুরুদুয়ারা হয়ে আমরা অমৃতসর পৌঁছাবো। তো বন্ধুরা, এর পরের ভিডিওটি তোমরা দেখতে থাকবে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমাকে শুনবে যদি তো আজকে আবার
তাড়াতাড়ি আসো। बहुत अच्छे स्केल और खुशबू हो रही है बिल्कुल दीपक तावान हवा में लगाते हुए हाथ पूरी बॉडी की ड्रिल लैंडिंग ब्रेसिंग और कंट्रोल और ये बंदा पूरा प्लान पुष्पेंद्र ठाकुर ये जिनकी ऋषि प्रतिभागियों से निवेदन है कि अपने जो चेस्ट नंबर है कृपया फिनिश लाइन पे जमा कर दें। श्री पूरनचंद साहब धीरे धीरे आगे बढ़ते हुए गए। ये थोड़ा कोको टर्न हो गया था, अपने आप को संभाल नहीं पाए, लेकिन हिम्मत के साथ आगे और आगे बढ़ते हुए बीच में काफी इसमें निकल गया जी का। बहुत अच्छा खेल का प्रदर्शन करते हुए अंतिम छोर पे है ना, तभी वहाँ भी अच्छा लगता है। तो चालक भी इसका बाहर का है कि यहीं का है?